হ্যালো বন্ধুরা, ইজি সলিউশন বাই রনি চ্যানেলের নতুন আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফোনে যে সাউন্ড আছে ওই সাউন্ড থেকে আপনার ফোনের সাউন্ড কোয়ালিটিটা আরও বহুগুণ বৃদ্ধি করে নেবেন। তাহলে চলুন দেখা যাক। আপনার ফোনের সাউন্ড কোয়ালিটি বৃদ্ধি করার জন্য সর্বপ্রথম আপনাকে যেই কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাকে একটি কাজ করতে হবে, তা হলো প্লে স্টোরিতে গিয়ে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তাহলে চলুন আমরা প্লে স্টোরিতে যাই। আপনি আপনার ফোনের প্লে স্টোরিতে গিয়ে প্লে স্টোরিতে ক্লিক করবেন। প্লে স্টোরিতে ক্লিক করার পর এখানে সার্চ বাটনে গিয়ে লিখবেন ভলিউম বুস্টার, BOLUME ভলিউম BOOSTER ভলিউম বুস্টার। এটা লিখে কী করবেন, এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার সাথে সাথে এরকম একটা অ্যাপস এখানে চলে আসবে। আপনি কি করবেন, এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি এখান থেকে ইনস্টল করে নিতেছি। দেন আপনি কি করবেন, ইনস্টল দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখবেন এটা ইনস্টল হয়ে যাইতেছে। আর দেখুন এই অ্যাপসটা অনেক মানুষই কিন্তু ডাউনলোড করছে। যেহেতু ভালো দেখি এই অ্যাপসটা মানুষে ডাউনলোড করছে, যদি ভালো না হতো তাহলে কেউ এটা ডাউনলোড করতো না। দেন ইনস্টল করা হয়ে গেলে আপনি কি করবেন, এটা ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিতেছি। এটা ওপেন করার সাথে সাথে এখানে একটা কনফার্ম চাইবে। আপনি কি করবেন, এটা ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর আপনি এখান থেকে কী করবেন, এখানে সেটিংসের যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে দ্বিতীয় যেটা আছে সেটিংস, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে দ্বিতীয় যে ধাপটি আছে শো ভলিউম কন্ট্রোল, আপনি কি করবেন, এটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পরে সর্বশেষ যেটা আছে ম্যাক্সিমাম অ্যালাউড বুস্ট, আপনি কি করবেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখুন এখানে 10% থেকে শুরু করে 100% পর্যন্ত দেওয়া আছে। আপনি কি করবেন, এখান থেকে 80% দিয়ে দিবেন। 80% দিয়ে দেবেন, বলেও 100% দেবেন না, কারণ 100% দিয়ে দিলে আপনার সাউন্ডটি অ্যাকুরেটভাবে বোঝা যাবে না। দেন আপনি কি করবেন, এটা দেওয়া হয়ে গেলে এখান থেকে ব্যাক দিয়ে বাইর হয়ে যাবেন। বাইর হয়ে এখানে চলে আসবেন আবার আগের জায়গায়। এসে এখানে দেখবেন বুস্ট একটা লেখা আছে, সর্বপ্রথম আছে ভলিউম 100%, দেন নিচে লেখা আছে বুস্ট 0%। আপনি কি করবেন, এখান থেকে বুস্ট যেটা আছে ওটাও পরিপূর্ণ করে দেবেন। দেখুন এখন 80% হয়ে গেছে। 80% হয়ে গেলে আপনি এখন কি করবেন, ব্যাক দিয়ে আপনি কি করবেন, এখান থেকে বাইর হয়ে যাবেন। এখন আপনার কাজ শেষ। এখন আপনি ভলিউমটা চেক করে নেবেন আসলে কি আগের থেকে আপনার ফোনের ভলিউমটা বৃদ্ধি পেয়েছে নাকি পায়নি। আপনি কি করবেন, আগে একটা গান চালিয়ে দেখবেন, দেন এই অপশনটা অন করার পর আবার চালিয়ে দেখবেন। ধরুন আমি এখান থেকে একটা গান প্লে করে দেখতেছি। দেখুন যে সাউন্ড আগের থেকে অনেক গুণ বৃদ্ধি হয়ে গেছে। আপনি এটা ইউজ করার পরে বুঝতে পারবেন যে আসলে কি সাউন্ড বৃদ্ধি পায় কিনা। দেখুন এখন আমি এটা সার্চি, সাউন্ড কোয়ালিটিটা অনেক বেড়ে গেছে। আপনি এভাবে এই অ্যাপসটি ব্যবহার করে আপনার ফোনে যে সাউন্ড কোয়ালিটিটা আছে তা আরও গুণ বৃদ্ধি করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি আর না বাড়িয়ে এখানে শেষ করছি। ভিডিওটি কেমন হলো, যদি ভালো লাগে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যান। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।